বার্তা রটে গেল ক্রমে। মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নানে লাগে। সঙ্গীদল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভা দূর মুখ্যটা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি, মানে না যুগতি, কেবল বিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায় মৈত্র কহিলেন তাকে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদে, স্থান করিলব কোন মতে এক ধারে। ভিজে গেল মন তরু দ্বিধা ভরে, তারে সুধার ব্রাহ্মণ, না বালক ছেলেটির কি করিবি তবে। উত্তর করিল নারী, রাখাল সে রাতে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল শ্রুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ধরে। দুরন্ত মানে না কারে করিবে শাসন, মাসি আছে অশ্রু জলে ভরিয়া নয়ন করে দ্বারে টেনে রায়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মারিবে। সম্মত হইল বিদ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধির জিনিসপত্র। প্রণমিয়া গুরুজনে সখী দলে বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেটা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই সেটা কেন ওরে মাসু ধারো, সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে, আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে কহিল সে দুটি কথা, যাইব সাগরে। যতবার বাহু ধরে টানাটানি করে, রহিল সে তরণী আতরে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যা। মা রাগিয়া বলে, চল তরি দিয়ে আসি সাগরের জলে। যেমন সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ পানি ভিড়িয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ, পুত্রের কোলে তুমি তার সর্প দেহে করুণ কল্যাণ হস্ত বুড়াইল স্নেহে। মূত্রতারি জাতি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে। রাখাল কহিল মাঝি যাইব সাগরে, আবার ফিরিব আমি। পাগলের প্রায় অন্নদা কহিল নাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে, রাখাল আমার কে তাহার সামালিবে। তার জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও, কোথায় নিয়ে যাবে হেরে দিয়ে যাও। রাখাল কহিল মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। মৈত্র স্নেহ ভরে কহিলেন হেসে, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নয়, অনেক যাত্রীর বেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমার ঘুরায় দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চুরি বিনদী জুড়ে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারে আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিৎকর কৃষ্ণ কুটির নিষ্ঠুর, লোলুপে দেহ জিহ্ব সর্প সমক্রূর খল জল ছল ভরা। তুলি লক্ষ ফনা তুষিছে গর্জিছে, নৃত্য করেছে কামনা বৃত্তিকার শিশুদের নানায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন
সর্বপদ্রব সহানন্দ ভবন শ্যামল কোমলা যেথা যেতে হই থাকে অদৃশ্য দুবাহু মেলে টানিছ তাহাকে অহরহ। ওই মধ্যে তব কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ মানে চঞ্চল বালকাকে প্রতিক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আগে আসিবে জোয়ার। সহসা স্থিমিত জলে আবেগ সঞ্চার দুই কুলে চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাশিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে হাসিল জোয়ার। মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখার সুধায় আছে ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে। সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগে ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়িবার চর সংকীর্ণ নদীর পথে বাঁধিল শহর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উত্তাম তরুণী ভিড়াও দিলে এক বাক্যে গর্জি উঠে তরাসি নিষ্ঠুর জানতে সবে কোথা তীর চারিদিকে কীর্তন মত্ত জল আপনার রুদ্র নৃত্য দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফিরির আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীলে বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাণী রাশি প্রশান্ত সূর্যাস্ত পানি উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ধরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতালে মূঢ় সম বিপ্রশীত পবনের স্বরে ঋষিয়া ত্রাসের হীন নরনারী ঘরে কাঁপাইছে ধরহরি কেহ হতমা কেহ বা ক্রন্দন করি ছাড়ে ঊর্ধ্ব ডাক ডাকি আত্ম জলে মন্ত্র শুষ্ক পাঞ্চু মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখালে লুকায়ে মুখ কাঁপিছিলি রবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছ মাটি তোমাকে যাবে নিচে দেয় নাই নাই এত ঢেউ অসহায় তুফান শোনো এই দাদা রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার স্বরে যার যত কিছু ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ছলকে মাঝি কহে পুনর্বার দেবতার ঘরে যায় ফিরায় ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই বক্ষদানে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে ছবি দিয়ে আপনার ছেড়ে চুরি করে নিয়ে যায় এক ভাগ্যে গর্জি উঠে ধরাতে নিষ্ঠুর জানতে সবে কবে দাবি এ দাতা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ পদে বক্ষে চাপি ধরে ভর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা রসে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিবি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতারে দিন সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মুখ্য নারী আমি কি বলেছি রোষ বসে ওগো অন্তর্জামী সেই সত্য হলো সেটি মিথ্যা কত দূর তখন শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলে মাঝি নাড়ি বল করে রাখালের মিল ছিঁড়ে কানে বার বক্ষ হতে মন্ত্রমতি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাতে থাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাতের বিদ্যুতের কষা ধ্বংসিল বৃষ্টিকে ধ্বংস বিন্ধিল বন্ধির সারা রুদ্ধ করে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল চোখে ফিরিল চাহি মুছিয়াছি পড়ি মুখ্যদা চরণে তার মুহূর্তের দরে ফুটন্ত তরঙ্গ মাঝে গেলে আত্ম চোখ হাসি বন্ধু কারি লাগে
শুধু ক্ষীণ মুঠি মারেকে ব্যাকুল বলে ঊর্ধ্ব পানি উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে হৃদয়ে আসবো তোরে কহি ঊর্ধ্ব শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে নমস্কার।